এটা হচ্ছে মূল ডিভাইসটা A6 অ্যালার্ম লাইট। আর এটা হচ্ছে আপনার রিমোট ছাড়া অপারেটিং করার জন্য A, আর B হচ্ছে রিমোট দিয়ে অপারেটিং করার জন্য। এতে দিলে আপনাদের এটা জাস্ট রিমোট ছাড়া টেল লাইটের কাজ করবে। একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, এই তিনটা মোড পাবেন রিমোট ছাড়া ইউজ করার জন্য, মানে আপনার টেল লাইট হিসেবে এটা ইউজ করতে পারবেন। আর বাইকের চাবির সাথে আমি হচ্ছে এই রিমোটটা লাগাই ফেলছি। মানে ডিভাইসটা যতক্ষণ অন থাকবে, মানে ডিভাইস অন থাকবে বলতে এখানে মানে আপনাদের টেল লাইটটা যতক্ষণ অন থাকবে, টেল লাইটটা যতক্ষণ অন থাকবে ততক্ষণ আপনাদের ব্রেক লাইট মোডটা কাজ করবে। আর যদি আপনারা খালি রিমোট লকটা কাজ করেন, মানে রিমোট লকের মাধ্যমে জিনিসটা রাখেন, সেহেতু টেল লাইটটা কাজ করবে না। আমার বাইকের কাজে লাগবে, বাকি একটা কাজে লাগবে না। লক হয়েছে, দ্বিতীয় আওয়াজ করলো। এটা ঠিকঠাক কাজ করতেছে। আর এটা এখন লক করে রেখে আমি পাশে ছেড়ে দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে এই লাইটটা আর এই লাইটটা নিয়ে। এই দুটো হচ্ছে অ্যালার্ম লাইট, আর এটা হচ্ছে N2C ব্র্যান্ডের একটা অ্যালার্ম লাইট। দুইটাই হচ্ছে N2C ব্র্যান্ডের একটা অ্যালার্ম লাইট। এটা হচ্ছে A6, এই মডেলটা হচ্ছে A6, আর এটা হচ্ছে A8। N2C ব্র্যান্ডের দুইটাই অ্যালার্ম লাইট। দুইটার হচ্ছে মডেলটা একটু ভিন্ন আর ফাংশনও একটু ভিন্ন। এটা একটু আপগ্রেড বলতে পারেন, আর এর একটু পুরানো ভার্সন বলতে পারেন। দুটারই A to Z সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই অ্যালার্ম লাইটটা অথবা এটা দুইটার একটা আমার বাইকে লাগাবো, লাগিয়ে রেখে দেখবো এগুলো কেমন কাজ করে আর কতদিন সাপোর্ট দেয়। মানে এক সপ্তাহ আমি আমার বাইকে রেখে দেখবো এক সপ্তাহ এগুলো সুন্দর মতো ব্যাকআপ দিতে পারে নাকি। আর যদি পারে তাহলে তো খুব ভালো কথা। আর এগুলো ব্যাকআপ টাইম মানে করতেছে কোম্পানি, বলতেছে 20 দিন প্লাস। আমি এক সপ্তাহ ট্রাই করে দেখবো, এক সপ্তাহ যদি থাকে তাহলে হচ্ছে আমি বলতে পারি এনাফ। মানে এক সপ্তাহ পর আপনারা খুইলা আপনারা চার্জ দিয়ে আবার এক সপ্তাহ পর সাইকেলে লাগিয়ে রাখতে পারেন। আর এই জিনিসটা হচ্ছে আমার বাইকের মধ্যে রাখা দেখবো কেমন সাপোর্ট দেয়। তারপর জিনিসটা হচ্ছে সাইকেলেও ইউজ করে দেখবো। এই জিনিসটা সাইকেল ছাড়া ইউজ করা একটু কষ্টকর, আর এটা হচ্ছে সাইকেল ছাড়া ইউজ করা যাবে কোনো ব্যাপার না। আর এটা কষ্টকর কারণ হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনাদের অটো স্টার্ট স্টপ ফিচারটা আছে। মানে আপনারা যখন সাইকেলটা চালাবেন, ব্রেক ধরবেন, এটা অটোমেটিক ব্রেক লাইটটা জ্বলে উঠবে। আর এটাতে হচ্ছে ওই অপশনটা নাই, এই জন্য এটা একটু সুবিধাজনক আর একটু অসুবিধাজনক মানে বাইকে চালানোর জন্য। আর এটা চার্জ একটু বেশি কাটবে, যেহেতু এটা অটোমেটিক মানে আপনার সিগন্যাল দিবে আপনার জিনিসটা স্টপ হইতেছে, সেহেতু এটাতে একটু চার্জ বেশি কাটবে আর এটাতে একটু চার্জ কম কাটবে। তাহলে দুটারই আনবক্স করি। সর্বপ্রথম কোনটা থেকে শুরু করবো বুঝতেছি না। আচ্ছা, এটা যেহেতু পুরোনো ভার্সন, এটার থেকেই শুরু করি, আনবক্সিং শুরু করা যাক। তাইলে এই হচ্ছে লাইট দুইটা, আর সাথে কেউ নাই। সমস্যা হচ্ছে এখানে একা একা আনবক্স করবো কেমন বুঝতেছি না। খুলি, তাও ব্যাপার না। আর আমি এখন আছি আমার বাসার ছাদে। একা একা আসলে কাজ করে একটু কষ্ট করে, এটা হচ্ছে মোট কথা। আর আরেকটা কথা, এই দুইটা জিনিসই হচ্ছে আমি আগে খুলছিলাম, খুলে চার্জ দিছি। আর চার্জ দেওয়া ছাড়া তো এগুলো ইউজ করা যাবে না, এই জন্য আগে চার্জ দিয়ে নিতেছি। শুধুমাত্র চার্জ দিছি, আর কিছুই করি নাই লাইটগুলোর। আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, আর এখানে হচ্ছে আপনার ইংরেজিতে আছে, প্লাস এই পাশে চায়না আছে। আপনার যেটা সুবিধা সেটা অনুসারে আপনারা পড়ে নিতে পারেন ইউজার ম্যানুয়ালটা, যদি আপনার কাছে প্রয়োজন মনে হয়। আর আমি এই জিনিসটা সম্পর্কে সব কিছু বলার চেষ্টা করবো। আশা করি এটা আর প্রয়োজন পড়বে না, এটা কীভাবে কী করতে হয় ওইটার জন্য। সর্বপ্রথম এটা হচ্ছে একটা ইউএসবি কেবল, মাইক্রো ইউএসবি কেবল। এটা দিয়ে হচ্ছে আপনারা জিনিসটা চার্জ দিবেন, দেখতেই পাচ্ছেন মাইক্রো ইউএসবি কেবল। এই জিনিসটা সাইডে রাখি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনাদের একটা মাউন্ট, যে মাউন্টের মাধ্যমে আপনারা জিনিসটা মানে এই লাইটটা আপনাদের সিট পোস্টের সাথে লক করবেন। এটা হচ্ছে সিট পোস্টের সাথে লক করার একটা মাউন্ট। জাস্ট এই চেয়ারটা দিয়ে দেখাই। ধরেন এটা আপনাদের সিট পোস্ট, এইভাবে করে এটা লক করে দিবেন, এইভাবে করে এটা লক করবেন। এটা হচ্ছে ধরেন আপনার সাইকেলের সিট পোস্ট। তারপর আরেকটা মাউন্ট আছে যেটা হচ্ছে সিটের নিচে লাগবে, এই মাউন্টটা। আর এই লাইটটা লাগানোর উত্তম জায়গা মনে হয় আমার সিটের নিচেই। সিটের নিচে দেখবেন দুই পাশে এগুলোই থাকে। আর এই যে অ্যালেঙ্গি দিয়ে এটা খুলে আপনারা সিটের নিচে ইচ্ছা মতো এটা লাগাইতে পারবেন, এই জিনিসটা পাবেন।
এই জিনিসটা আমার কাছে বেশি বেটার মনে হয়েছে এটা থেকে যারা লাইটটা কিনবেন তারা এই মাউন্টটা ইউজ করার চেষ্টা করবেন। এরপর আসি কেবলটাই বা জিপটাই দিছে এই মাউন্টটা লাগানোর জন্য অথবা রিমোটটা লাগানোর জন্য, এটা সম্ভবত রিমোটটা লাগানোর জন্য দিছে কেবলটা। কেবলটার পর একটা আপনার দুই পাশে নেগেটিভ পজিটিভ আঠার মতো একটা আঠা দিছে, এটা হচ্ছে আপনাদের রিমোটে লাগবে। রিমোটের সাথে আপনাদের হ্যান্ডেল বারে লাগানোর জন্য এই জিনিসটা ব্যবহার করতে হবে মূলত, এই জিনিসটাও রাখি। এরপর কিছু নাট বল্টু দিছে, এই যে নাট বল্টু এলেঙ্গি, মানে এই জিনিসগুলো অ্যাডজাস্ট করার জন্য সব জিনিস। এই যে এখানে একটা নাট বসবে, এই যে নাট দেওয়া আছে, নাট বল্টু যেগুলো প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে। এরপর রিমোটটার দিকে আসি। এই হচ্ছে রিমোটটা, সাইকেলের রিমোট বলতে হচ্ছে অ্যালার্ম লকের রিমোট। আর রিমোটের সাথে এই হ্যান্ডেল বারে লাগানোর একটা সিস্টেম দিছে, এটা হচ্ছে আপনারা হ্যান্ডেল বারের সাথে লাগাইতে পারবেন, সাইকেলের হ্যান্ডেল বারের সাথে রিমোটটা লাগানোর জন্য সিস্টেমটা সুন্দরই দিচ্ছে বলতে পারেন। এই যে রিমোটটা খুব সুন্দর একটা সিস্টেম দিচ্ছে। আর এটার উপরেই মূলত এই নেগেটিভ পজিটিভ আঠাটা লাগে, আঠা না বলতে এই যে নেগেটিভ দুই পাশে যে থাকে ওই জিনিসটা মূলত এটার উপরে লাগে, স্টিকারটা উঠে এটা এইভাবে করে লাগা দিতে হয়। প্রথমে স্টিকারটা তুলতে হয়, তারপর এটা এইভাবে করে এখানে বসিয়ে দিতে হয়, তারপর এটা একবার লাগা যাবে। এটার মূল কাজ হচ্ছে এটা আপনি নড়বে না, যদি এটা দেন নড়বে না, প্লাস হচ্ছে আপনাদের হ্যান্ডেল বারে দাগ পড়বে না। আর এই হচ্ছে সেই রিমোটটা, দুটোতেই সেম রিমোট ব্যবহার করছে। এই যে রিমোটটা, প্রথমটা হচ্ছে লক বাটন, এটাতে চাপ দিলে আপনার লক হবে, এটা হচ্ছে আনলক হবে। তারপর এটা হচ্ছে আপনার ফ্ল্যাশ মারবে, মানে মুড আছে লাইটের 3-4টা, ওই মুডগুলো দেখাবে। আর এটা হচ্ছে অ্যালার্ম দিবে বলতে আপনার সাইকেল খুঁজে পাইতেছেন না, অনেকগুলো সাইকেল আছে সেহেতু এই জিনিসটা আপনার সেক্ষেত্রে কাজ করবে। রিমোটটাও সাইডে রাখি। রিমোটটার পর আসি মূল ডিভাইসটার দিকে। এটা হচ্ছে মূল ডিভাইসটা, A6 অ্যালার্ম লাইট। আর এটা হচ্ছে আপনার রিমোট ছাড়া অপারেটিং করার জন্য A, আর B হচ্ছে রিমোট দিয়ে অপারেটিং করার জন্য। এতে দিলে আপনাদের এটা জাস্ট রিমোট ছাড়া টেল লাইটের কাজ করবে। একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, এই তিনটা মোড পাবেন রিমোট ছাড়া ইউজ করার জন্য, মানে আপনি টেল লাইট হিসেবে এটা ইউজ করতে পারবেন। রিমোট ছাড়া লক আনলক দুইটার একটাও করতে পারবেন না। এরপর এটা রাখি। এরপর আসি, এটা হচ্ছে বি মুডের কাজ হচ্ছে আপনাদের রিমোটটা যখন কানেক্ট থাকবে না বা ডিভাইসটা যখন আপনারা সর্বপ্রথম হাতে পাবেন তখন রিমোটের সাথে এটা কানেক্ট করার জন্য এই কাজটা করতে হবে। আর রিমোটের সাথে এটা কানেক্ট করার নিয়ম হচ্ছে আপনার প্রথমে ডিভাইসটা চার্জ দিবেন, এগুলোতে চার্জ থাকে না পর্যাপ্ত, চার্জ দিয়ে বি মুডে চাপ দিয়ে ধরে রাখবেন, 7 সেকেন্ড থেকে 8 সেকেন্ড ধরে রাখবেন, দুইবার শব্দ করবে, প্যাপ প্যাপ করে দুইবার শব্দ করবে। এই বি মুডে চাপ দিয়ে ধরে রাখলে দুইবার শব্দ করবে। তারপর আপনাদের কাজ যখন দুইবার শব্দ করবে তখন আপনাদের এখানে যে আনলক বাটন আছে এই আনলক বাটনে একবার চাপ করবেন বা চাপ দিবেন, তাহলে হচ্ছে আপনার রিমোটের সাথে এটা কানেক্ট হয়ে যাবে। সবগুলো ডিভাইস শুরুতে কানেক্ট করা থাকে না, এটা আপনাদের নিজেদের করে নিতে হবে, বা যে দোকান থেকে কিনবেন ওই দোকান থেকে বলবেন কানেক্ট করে দিতে। সর্বপ্রথম এই বি বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, দুইবার শব্দ করবে, সম্ভবত 7 থেকে 8 সেকেন্ড সময় নেবে, দুইবার শব্দ করবে। তারপর হচ্ছে রিমোটের আনলক বাটনে চাপ দিবেন। এখন জিনিসটা হচ্ছে অন করার জন্য সর্বপ্রথম আপনাদের এই বাটনে একবার চাপ দিতে হবে, ডিভাইসটা অন হয়েছে। আর এটা অন হইলে আর এটা অফ করতে হয় না, রিমোট দিয়ে এখন এটা কাজ করবে। এটা লক হয়ে গেছে। এখন আমি জিনিসটা করি, ওয়ার্নিং দিবে, একবার টাচে ওয়ার্নিং দেওয়ার কথা কিন্তু দিচ্ছে না কেন? সম্ভবত আমি আনলক করছি, লক করি নাই। ও লক হয়েছে, তখন আমি আনলক করছিলাম, সরি, ওই জন্য কাজ করে নাই। একবার ওয়ার্নিং দিল, একবার টাচ করলাম, বিকোড আওয়াজ করবে। আর আরেকবার যদি করি এটা আওয়াজ আর থাকবে না যতক্ষণ পর্যন্ত রিমোট না দিয়ে ধরবো। রিমোট না দিয়ে অফ করা পর্যন্ত এটা অফ হবে না, অফ করে দিই। আওয়াজটা খুবই বিপজ্জনক, আর আমি এখানে রাখছি যাতে আওয়াজ কম হয় তার জন্য। নর্মালি যদি এমনি দেখি তাহলে বুঝবেন আওয়াজটা কতটা বিপজ্জনক। আনলক করা করবে না, লক করলাম, 3বার সিগন্যাল দিবে, লক হইল। একবার দিল, দ্বিতীয়বার ধরলে হালকা একটু আওয়াজ করবে, হালকা একটু আওয়াজ করে থাইমা গেল। এবার যদি আবার এটা ধরি এটা অনেক জোরে আওয়াজ করবে, আর এটা রিমোট ছাড়া আনলক করা যাবে না। অফ করে দিলাম, অনেক বিকট আওয়াজ করে, কান খায় ফেলে এক কথায় বলতে গেলে।
আর রিমোট দিয়ে যেই কাজটা করতে পারবেন, মানে এই বাটনের কাজগুলো আপনারা রিমোট দিয়ে করতে পারেন। যেহেতু এটা অন করলে রিমোটের সাথে অটো কানেক্ট হয়ে যায়, আর চার্জ না শেষ হওয়া পর্যন্ত রিমোটের সাথে কানেক্ট থাকবে। চার্জ দিবেন, তারপর এটা আবার কাজ করবে। আর এটা সর্বদা চেষ্টা করবেন লক করে রাখার জন্য যখন সাইকেলটা কোথাও রাখবেন। আর বাকি সিস্টেমগুলো বলি, ধরেন এই লাইটটা একটু এদিকে আনি, ওর দিকে বন্ধ করে বেশি। এটার কাজ হচ্ছে অ্যালার্ম দেওয়া। ধরেন এটা চাপ দিব, এখন এটা একবার অ্যালার্ম দিবে সাইকেলটা কই আছে সেটা বোঝানোর জন্য, মানে সিগন্যাল দিল আমি এখানে আছি। আর এটার কাজ হচ্ছে আপনাদের টেল লাইটটা কন্ট্রোল করা। টেল লাইট একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, এই তিনটা মোডে হচ্ছে টেল লাইট। এই বাটনের কাজ হচ্ছে এটা। আর এটা হচ্ছে লক, এটা সবাই বুঝতেই পারতেছেন, এটা লক, এটা আনলক। এই রিমোটের আর কিছু বলা নাই। ও আরেকটা কথা, এই রিমোটটা কিন্তু আপনাদের 12 ভোল্টের ব্যাটারি দেওয়া চলে। আর এই ব্যাটারিগুলোর দাম হচ্ছে 50 থেকে 60 টাকা। রিমোটটা একটু খুলে দেখাচ্ছি, আপনাদের, মানে এক হাতে কাজ করাটা একটু কষ্টসাধ্য হয়ে যাইতেছে আমার পক্ষে। আর রিমোটটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ না, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স। আর আপনাদের এই জিনিসটাতে এই ব্যাটারিটা ইউজ করে, দেখেন 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করছে। এই ব্যাটারিটা 50 থেকে 60 টাকা করে হওয়ার কথা। আর এগুলো একটা ব্যাটারি মোটামুটি 6 থেকে 8 মাস চলে। তার মানে এগুলো ব্যাটারি নিয়ে আপনাদের খুব একটা টেনশন করতে হবে না। এগুলো হচ্ছে আপনাদের স্ল্যাশ প্রুফ বলতে পারেন, মানে ওয়াটার প্রুফ বলা যায় না। আপনার পানির ছিটা ফুটাতে এগুলো কিচ্ছু হবে না, তবে যদি আপনারা পানির মধ্যে এটা চুবান সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা এবার রাখি। ও আরেকটা জিনিস, সেটা যেহেতু খুলছে, এটা লাগানোর সিস্টেমটাও দেখা দিই। এখানে দেখবেন একটা পিন আছে এইখানে, আর একটা হচ্ছে এইখানে, দেখতে পাচ্ছেন নাকি জানি না। পিনের উপর জাস্ট এটা সুন্দর করে বসা দিবেন, এই যে বসছে। আর এই জিনিসটা এটার উপর সুন্দর করে বসে চাপ দিলেই এটা সেট আপ হয়ে যাবে। মানে এটা আপনাদের কাছে কঠিন কোনো বিষয় না, বা দোকানে যাইয়া করতে হবে ওরকমও কোনো বিষয় না, খুবই সিম্পল। আর এই ব্যাটারিটা হচ্ছে আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানেই পাওয়া যাবেন, অথবা যেগুলো দোকানে হচ্ছে আপনাদের কলিং বেল বিক্রি করে, কলিং বেলের রিমোট বিক্রি করে, ওই দোকানগুলোতেও এই ব্যাটারিটা পাওয়া যাবেন। লক করে দিলাম, লক হয়ে গেছে। লক করলে 3 বার আওয়াজ করবে, আর আনলক করলে একবার জোরে আওয়াজ করবে। এটা আনলক হয়ে গেছে। এখন এটা যতই ধরেন এটা আর কিছু করবে না। আর এই জিনিসটা হচ্ছে আমি আমার সাইকেলে লাগাবো, আমার বাইকে রাখবো, সিটের নিচে রাখা দেখবো এটা কেমন সাপোর্ট দেয়। 7 দিন আমি এটারে মানে অন অবস্থায় 7 দিন রাখবো, দেখবো এটা কেমন সাপোর্ট দেয়। তারপর হচ্ছে আপনাদের জিনিসটা জানানোর চেষ্টা করব। আর এটা সাইকেলে, যে কোনো একটা সাইকেল ম্যানেজ করব, সেই সাইকেলে জিনিসটা লাগিয়ে দেখবো সাইকেলে জিনিসটা কেমন সাপোর্ট দেয়। এখন এই জিনিসটা রাখি। আর এখন হচ্ছে 8-এর দিকে যাই। এটা হচ্ছে 8, এই জিনিসটা এখন একটু সাইডে রাখি। এখন হচ্ছে 8, আর 8টা আনবক্স করি। এটা হচ্ছে 8, এটা হচ্ছে মূল ডিভাইসটা, সাইডে রাখি। তারপর এটা হচ্ছে রিমোট, সেম রিমোট দুইটাতেই ব্যবহার করছে, মানে এক হাতে একটু বের করাটা কষ্টদায়ক হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মূল রিমোটটা। তারপর এটা হচ্ছে আপনাদের অ্যাক্সেসরিজ বক্স যেটা আছে সেটা। সর্বপ্রথম অ্যাক্সেসরিজ বক্সে দেখি সেম জিনিসই থাকবে, আগেরটাতে যা যা ছিল এটাতেও তাই থাকবে। আমি দেখি নেই কী কী আছে মধ্যে, জিপটাই বা কেবলটাই। তারপর হচ্ছে আপনাদের অ্যারেঙ্গি, তারপর হচ্ছে আপনাদের এক সাইডে আঠা আর এক সাইডে রাবার, ওই জিনিসটা মানে হ্যান্ডেলবার যাতে দাগ না পড়ে আর নড়াচড়া না করে। আর এইখানে একটা আপনাদের স্ক্রু দেওয়া আছে, অ্যারেঙ্গির স্ক্রু। তারপর হচ্ছে আপনাদের ইউএসবি কেবল, দুটাতেই সেম চার্জার ব্যবহার করছে বা সেম পোর্টের জিনিসটা ব্যবহার করছে চার্জ দেওয়ার জন্য, মাইক্রো ইউএসবি। এরপর হচ্ছে এটাতেও আপনাদের সেম অপশনটাই পাবেন, মানে এটা লাগানোর। তবে ওইটার চেয়ে এটা একটু দুর্বল লাগতেছে আমার কাছে, মানে পার্সোনালি। ওই জিনিসটার চেয়ে সিটের যে জিনিসটা লাগায় এটা একটু দুর্বল, এটারটা একটু বেটার ছিল A6-এরটা, আর এইটারটা একটু দুর্বল মনে হইতেছে আমার কাছে। তারপর এটাতেও কেবলটাই আছে। তারপর এখানেও আপনারা সেম জিনিসটা পাবেন, মানে যদি আপনারা সাইকেলটার সিট পোস্টে লাগাইতে চান সেক্ষেত্রে এই জিনিসটা লাগবে। সিট পোস্টের থেকে সিটের নিচে লাগানোটা আমার কাছে বেটার মনে হয়েছে। আর আপনাদের যার যেটা সুবিধা সেইভাবেই লাগাবেন। এই জিনিসগুলো আপাতত রাখি, এবার কোনো প্রয়োজন নাই। সর্বপ্রথম আসি রিমোটটার দিকে, সেম রিমোটই পাবেন।
তবে একটা জিনিস খেয়াল করছি, A6 যেটা আছে ওটাতে রিমোটের নিচে সব ইনফরমেশন লেখা আছে, আর এটা রিমোটের নিচে পুরো প্লেন, কোনো কিছু লেখা দেখা কিছু নাই, আপনারা নিজেরাই দেখতে পারবেন। তবে রিমোট সেম, কিন্তু উল্টা পাশে কোনো লেখা দেখা কিছু নাই। আর এটা হচ্ছে মূল ডিভাইসটা। এই ডিভাইসে একটা মাত্র বাটন আছে, আর এই একটা মাত্র বাটন দিয়েই সব কিছু কন্ট্রোল করতে হয়। আর বাটনটা হচ্ছে এটা, ধরেন আপনারা চাপ দিলেন, ব্লিঙ্ক করলো মানে ডিভাইসটা অন আছে। আর এটা হচ্ছে আপনাদের একটা মোড, এটা হচ্ছে আপনাদের সিগন্যাল দিবে, মানে আপনাদের যে টেল লাইট আছে সেই জিনিসটা। তারপর আরেকটা মোড হচ্ছে এটা টেল লাইটের, আরেকটা মোড হচ্ছে এটা হচ্ছে 4 নাম্বার মোড। টোটাল 4টা মোড আছে এই টেল লাইট বা অ্যালার্ম লকে। এখন হচ্ছে এটা অফ মোড, এখন অন করলাম, সিগন্যাল দিবে। প্লাস এটাতে একটা মজার বিষয়, ধরেন এভাবে জ্বলতেছে, টান দিয়ে ধরলেন ব্রেক কাজ করবে। ধরেন আপনারা যাইতেছেন থাইমা গেলেন, এটা স্টপ সিগন্যালটা দিবে, মানে এটা থাইমা গেছে। ধরেন যাইতেছেন থাইমা গেলেন, এটা স্টপ সিগন্যালটা দিবে আপনাদের। যাইতেছেন, থামলেন, এটা মাঝে মাঝে একটু লেট করে, তবে সাইকেলে লাগাইলে জিনিসটা ঠিক হয়ে যাবে। যাচ্ছেন, থামবেন, এটা আপনার ব্রেক ধরবে। আবার দেখাই, এটা থাইমা আছে, লাইট জ্বলতেছে না, টান দিলেন, থামলেন, ব্রেক ধরবে। এখানে কিন্তু একটা সেন্সর ব্যবহার করছি, যাতে এটা হচ্ছে থামলে বুঝতে পারে। এটা হচ্ছে এটার মূল ফিচারটা, মানে আপনাদের ব্রেক লাইট হিসাবে কাজ করবে জিনিসটা। এই জন্য এটাতে একটু চার্জ ব্যাকআপটা কম থাকবে A6-এর তুলনায়, এইটা একটু চার্জ ব্যাকআপটা কম থাকবে। এবার এটা রাখি। আর এই জিনিসটারও সেম রিমোটের জিনিসগুলো। সর্বপ্রথমটা হচ্ছে লক, রিমোটটা ধরি, এই ধরনের লক করলাম, এর আওয়াজটা একটু ভিন্ন। এখন হচ্ছে অ্যালার্ম দিল, একবার এটা হচ্ছে দ্বিতীয়বারেই মানে বিকট আওয়াজ শুরু করে, আগেরটা তৃতীয়বার করে, এটা হচ্ছে দ্বিতীয়বারই করে। আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাশ লাইটের মোড। এই ধরেন আপনাদের ফ্ল্যাশ লাইটটা জ্বলতেছে, একটা মোড, দ্বিতীয় মোড, তৃতীয় মোড, চতুর্থ মোড, এই 4টা মোড আছে। এবার হচ্ছে ফ্ল্যাশ লাইট অফ। এখন শুধুমাত্র আপনারা চাইলে ব্রেক লাইট হিসেবে কাজ করতে হলে আপনাদের জিনিসটা অন থাকতে হবে, মানে ফার্স্ট মোডে থাকতে হবে। জিনিসটা ভুল বলছিলাম, ব্রেক লাইট হিসেবে যদি কাজ করাইতে চান জিনিসটাতে আপনাদের এই মোডটা অন রাখতে হবে, বা রিমোটের ফার্স্ট মোড, অথবা এইখানে যে বাটনটা আছে, এই যে এই বাটনটা দিয়ে আপনাদের ফার্স্ট মোডে রাখতে হবে। তারপর হচ্ছে আপনাদের ব্রেক লাইটটা কাজ করবে। ব্রেক লাইট কাজ করার জন্য আপনাদের এই মোডটাতে সবসময় থাকতে হবে। জিনিসটা রাখি, এরপর দ্বিতীয় মোডে যাই। এই ধরেন দ্বিতীয় মোডে গেলাম, এই মোডেও আপনাদের ব্রেক লাইটটা কাজ করবে। মানে ডিভাইসটা যতক্ষণ অন থাকবে, মানে ডিভাইস অন থাকবে বলতে এখানে মানে আপনাদের টেল লাইটটা যতক্ষণ অন থাকবে, টেল লাইটটা যতক্ষণ অন থাকবে ততক্ষণ আপনাদের ব্রেক লাইট মোডটা কাজ করবে। আর যদি আপনারা খালি রিমোট লকটা কাজ করেন, মানে রিমোট লকের মাধ্যমে জিনিসটা রাখেন, সেহেতু টেল লাইটটা কাজ করবে না। ধরেন আপনারা লাইটটা অফ করবেন, ধরেন আপনার সাইকেল চালাইতেছেন না, খালি লক করে রাখবেন। এই ধরেন সাইকেল চালাচ্ছি না, লাইট সবগুলো অফ করলাম, কারণ এটাতে কোনো বাতি জ্বলতেছে না। শুধুমাত্র এটাতে আপনারা লক ফিচারটা রাখতেছেন, ধরেন লক করলেন, এই ক্ষেত্রে আপনাদের ব্রেক লাইটটা কাজ করবে না। যত যাই হোক ব্রেক লাইট কাজ করবে না, বুঝতে পারছেন? ধরেন আপনাদের সাইকেল লক থাকা অবস্থায় যত যাই হোক ব্রেক লাইটটা কাজ করবে না। এখন এটারও হচ্ছে সেম, কোম্পানি দাবি করতেছে এটা 15 দিন প্লাস ব্যাকআপ থাকে। এই জিনিসটাতে একটু ব্যাকআপ কম, আর ওটাতে একটু ব্যাকআপ বেশি। এটাতে 20 দিন থেকে 25 দিন ব্যাকআপ থাকে ধারণা করতেছে, মানে কোম্পানি দাবি করতেছে। আর এটাতে দাবি করতেছে হচ্ছে 15 দিন প্লাস ব্যাকআপ থাকে, কারণ এটাতে ব্রেক লাইট সিস্টেমটা আছে, এই জন্য এটাতে একটু চার্জ বেশি খায়, ওটাতে চার্জ একটু কম খায়। এই দুটো জিনিসই হচ্ছে আমার আমার বাইকে লাগিয়ে দেখবো এটা কেমন ব্যাকআপ দেয় বলতে দুটোই আমি 7 দিন চালাবো, 7 দিনের জন্য দুটোই আমার বাইকের মধ্যে রাখবো, দেখবো কোনটা ভালো ব্যাকআপ দেয় বলতে কোনটা 7 দিন পর্যন্ত চার্জ না দিয়া সুন্দর মতো শুধুমাত্র অ্যালার্ম লকটা ইউজ করা যায়। আমি বাকি ফিচারগুলো ইউজ করব না, কারণ আমার বাকি ফিচারগুলোর কোনো দরকার নাই, মানে টেল লাইটের ফিচারে আমার কোনো প্রয়োজন নাই। সেহেতু আমি শুধুমাত্র দেখবো অ্যালার্ম লকটা দুইটাই 7 দিন সুন্দর মতো ব্যাকআপ দিতে পারে নাকি। আর এই প্রোডাক্টগুলা
আমায় দিছে হচ্ছে ইমাম সাইকেল স্টোর। আর এগুলো বর্তমানে তাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুটার দাম সম্পর্কে দুটার কি আমার একটার দাম সম্পর্কেও ধারণা নাই, তবে এগুলোর দাম আনুমানিক ধারণা দিতে পারছি 1500 থেকে 1800 ঘরে এই দুইটার দামই হবে। কোনটার দাম বেশি কোনটার দাম কম এটা বলতে পারতেছি না, তবে 1500 থেকে 1800 ঘরে এই দুইটার দামই হবে। আর কারো যদি এগুলো লাগে তাহলে হচ্ছে ইমাম সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন। এই দুটা ডিভাইসই হচ্ছে আমার, এই যে মূল ডিভাইসটা, যে বাকি আমার অ্যাক্সেসরিজের কোনো দরকার নেই, রিমোট আর এই মূল ডিভাইসটা দুইটাই আমার কাছে রাখবো 7 দিনের জন্য। 7 দিন পর দেখবো দুটার মধ্যে কোনটার ব্যাকআপ মানে ঠিক মতো দিতেছে আর কোনটা হচ্ছে চার্জ শেষ হয়ে গেছে। মূলত এগুলোর একটাই কাজ, সেটা হচ্ছে চার্জ শেষ হয়ে যাওয়া, এছাড়া এগুলোর কোনো আর সমস্যা থাকার কথা না। এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে, এই হচ্ছে আমার বাইক, এই বাইকের মধ্যে এই লকটা রেখে দেবো, আর হচ্ছে বাইকের চাবি। এখন এটা রাখতে হলে কই রাখা যায় এটাকে সর্বপ্রথম বের করতে হবে। এটা হচ্ছে সিটের নিচে রাখবো বলে ঠিক করছি, আর বাইকের চাবির সাথে আমি হচ্ছে এই রিমোটটা লাগাই ফেলছি। এখন সুন্দর মতো রাখবে, শেষ রাখলাম। এবার জিনিসটা একটু লক করে ফেলি, এই যে লক হয়েছে, লক হয়েছে। এবার একটু আওয়াজ করে দিই, আচ্ছা ক্যামেরাটা এখানে রাখি। সর্বপ্রথম আনলক করি, আনলক আছে কোনো আওয়াজ করবে না। আমার বাইকে কাজে লাগবে, বাকি একটাও কাজে লাগবে না। লক হয়েছে, দ্বিতীয়বার আওয়াজ করলো, এটা ঠিকঠাক কাজ করতেছে। আর এটা এখন লক করে রেখে আমি বাসায় চলে দিতেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর এগুলো যদি কেউ সরাসরি নিতে চান সেহেতু ইমাম সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন। আর এই জিনিসটা হচ্ছে কোম্পানি থেকেই রিমোটের সাথে কানেক্ট করে আসে, তবে A6টা সবগুলা কোম্পানির সাথে মানে কোম্পানি থেকে কানেক্ট হয়ে আসে না, এগুলো হচ্ছে আপনাদের নিজেদের কানেক্ট করে নিতে হবে। এটা কানেক্ট করার সিস্টেমটা একবার বলে দিতেছি। সর্বপ্রথম হচ্ছে আপনাদের এখানে দুইটা বাটন পাবেন, দেখাচ্ছি একবার। একটা হচ্ছে A বাটন আর একটা হচ্ছে B বাটন। B বাটনটা সম্ভবত আপনাদের নীল কালার, B বাটনটা আপনাদের 7 থেকে 8 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, দুইবার আওয়াজ করবে। তারপর হচ্ছে আপনাদের রিমোটের এই যে এই রিমোটের আনলক বাটনে একবার ক্লিক করবেন, রিমোটের আনলক বাটনে একবার ক্লিক করলেই আপনাদের জিনিসটা আনলক হয়ে যাবে। তবে সাথে সাথে কিন্তু আপনাদের ডিভাইসটা চালু হবে না। তারপর হচ্ছে আপনাদের বি বাটনে আরেকবার চাপ দিয়ে ধরবেন, ট্যাং ট্যাং করে একবার আওয়াজ করবে, তারপর হচ্ছে আপনাদের রিমোটটা কাজ করা শুরু করে দেবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে। জাস্ট দুইটা সম্পর্কে একটু ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ইউজার রিভিউ এখনও দিতে পারতেছি না, ইউজার রিভিউটা কিছুদিন পর আসবে, 7 দিন আগে ইউজ করে নেই। তারপর এটা বলতে পারেন আপনাদের ফার্স্ট ইমপ্রেশন ভিডিও অথবা আনবক্সিং ভিডিও, যার যেটা মনে হয় সে সেটাই ধরে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।